হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগ। আজকে বহুত দিন পরে আপনার সামনে নতুন একটা ভিডিও লইয়া হাজির হইলাম। ঈদর পরের দিন বাচ্চারারে লইয়া সময় বার কইরা সুনামগঞ্জ ডিসি পার্ক ঘুরাত আইলাম। জায়গাটা প্রকৃতি খুব মন ছুঁয়া যায়। একটা সারফার সবুজ খোলা পরিবেশ আর শান্ত একটা আবহাওয়া বাতাস আছে। বাচ্চারা লাগে খেলাধুলার আলাদা জায়গা আছে, যেখানে গেলে তারা নিশ্চিন্তে দৌড়াইতে পারে, আসতে পারে, মজা করতে পারে। আর বড়রা লাগেও সুন্দর ব্যবস্থা আছে। নদীর পাড়ে বইয়া হালকা বাতাসও একটু সময় চুপচাপ সময় খাটানি যায় কেন। ছোটো বড় সব এখানে আয়, কেউ পরিবার লইয়া আয়, কেউ বন্ধুরারে লইয়া আয়। সবার মুখে একটা স্বস্তির আসি থাকে। ব্যস্ততার মাঝখানে এমন একটা জায়গা সত্যি দরকার, যেখানে গেলে মনটা একটু হালকা হইব। আর এখানে বাফার মেয়ে খুব সুন্দর সময় কাটাইতে এখন আপনাদের ফুল দিরা। আমরা সুনামগঞ্জ ছোটো একটা শহর, কিন্তু এই ছোটো শহরের মাঝে অনেক সুন্দর আয়োজন আছে। শহরের ভিতরে কিছু জায়গা, শহর থেকে একটু দূরে কিছু জায়গা ঘুরিয়ে তোলা হয়েছে, যেখানে গেলে মানুষের মন ভালো হয়ে যায়, একটু ঘুরিয়া বেড়াইতে ইচ্ছা করে। এর মধ্যে সুনামগঞ্জ ডিসি পার্ক সবচাইতে আলাদা। সবুজে ঘেরা পরিবেশ, খোলা জায়গা, বইয়া থাকার জায়গা আছে, আটার জায়গা আছে, সব মিলিয়ে শহরের ভিড়ের মাঝেও একটা শান্ত অনুভূতি দেয়। আর পরিবার নিয়ে আওয়া যায়, বাচ্চারা খেলতে পারে, বড়রা একটু নিশ্চিন্তে সময় কাটাইতে পারে। সুনামগঞ্জ ছোটো হইলেও এই শহরের সৌন্দর্য আর অনুভূতি অনেক বড়। এখানকার জায়গাগুলো মানুষকে ক্লান্তি ভুলিয়ে দেয়, শহরটা আরও আপন করে তোলে। ছোটো শহর বলে হয়তো এখানে ঘুরলে মনটা ভালো হয়ে যায়। আর সাথে যদি থাকে আতর মাঝে একগুচ্ছ কদম নিয়া নদীর পাড়ে, জাস্ট ওয়াও। এই সিনারিটা আসলে ওয়াও। এখানেও গেলে, ডিসি পার্কও গেলে এখন কদম ফুলের সময়, অবশ্যই কদম ফুল হাতে লইয়া আপনারা নদীর পাড়েও ছবি তুলবা। আর এখানে নাগরদোলার মাঝে বাচ্চারা চলে। আর প্রায় শেষের দিকে আমরা আইছি, বেড়াইয়া ঘুরাইয়া নাগরদোলা চলিয়া বাচ্চারা লইয়া বাসাত ব্যাক করমু। আর আসলে ডিসি সাহেবরে অনেক অনেক ধন্যবাদ, অত সুন্দর একটা জায়গা কইরা দিয়েছেন, যেখানে বড় ছোট সবাই এনজয় করতে পারে। সব মিলিয়া অসাধারণ। আর আপনারা ভালো থাকবা। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হইব। আর চেষ্টা করবো আপনারা মিনি ব্লগগুলা দিবার। আর আমরা সাথে থাকবা। আল্লাহ হাফেজ।